হ্যালো এভরিওয়ান, ইংলিশ এক্সপার্ট চ্যানেলটিতে তোমাদেরকে ওয়েলকাম জানাই। আমি এসপাত্র আজকে তোমাদের সঙ্গে থাকছি ক্লাস 9-এর ফর্মেটিভ ইভ্যালুয়েশনগুলি নিয়ে। ফর্মেটিভ ইভ্যালুয়েশন বিভিন্ন ক্যাটাগরিতে করা হয়, যেমন সার্ভেইং, কেস স্টাডি, নেচার স্টাডি, মডেল মেকিং, ক্রিয়েটিভ রাইটিং অ্যান্ড ওপেন টেক্সট বুক ইভ্যালুয়েশন। তো আজকে আমরা নেচার স্টাডির উপর প্রজেক্ট কীভাবে করতে হয় তার উপর আমরা বিশদ এই ভিডিওটির মধ্য দিয়ে জেনে নেব। তো চলো দেখতে থাকো। থ্যাংক ইউ। তাহলে আজকে নেচার স্টাডির উপর যে প্রজেক্ট বানাবো সেটার জন্য তোমরা চ্যানেল ফাইল বাজার থেকে কিনে নেবে এবং ওর উপরে টপ পেজে তোমাদেরকে এইভাবে লিখতে হবে, যেভাবে আমি লিখেছি দেখো। স্কুলের নাম, তারপর তুমি ফর্মেটিভ অ্যাসেসমেন্ট লিখবে, স্টুডেন্টস নেম, ক্লাস, সেকশন, রোল নম্বর, সাবজেক্ট। নেক্সট দেখো কন্টেন্টস মানে সূচিপত্র। প্রজেক্টটা করতে আমরা কোন কোন স্টেপ অবলম্বন করেছি বা প্রসিডিওর তার একটা লিস্ট করতে হবে এবং এগুলো কত নম্বর থেকে কত নম্বর পেজে রয়েছে সেটা মেনশান করে দিবে। যেমন 1 নম্বর দেখো অ্যাকনোলেজমেন্ট, এটা তোমরা কত নম্বর থেকে কত নম্বর পেজে লিখেছো সেটা মেনশান করবে। নাম্বার 2 দেখো নেচার স্টাডি। নাম্বার 3 অ্যাসাইনমেন্ট গিভেন টু দ্য স্টুডেন্টস। নাম্বার 4 এক্সট্রাক্ট, যেটা আমরা বই থেকে লিখবো অংশটা সেইটা। নাম্বার 5 দেখো কোশ্চেন্স অ্যান্ড অ্যান্সার। নাম্বার 6 কনক্লুশন অ্যান্ড নাম্বার সার্টিফিকেট। আর ছবিগুলো আমি যেভাবে আটকেছি তোমরা আঁকতে পারো অথবা অন্য কোথা থেকে কালেক্ট করে আটকে দিতে পারো। নেক্সট আমরা চলে যাব অ্যাকনোলেজমেন্ট। অ্যাকনোলেজমেন্ট আমি লিখেছি, এটা লিখবে তোমরা। আই কনভে মাই ডিপ সেন্স অফ গ্র্যাটিটিউড টু স্যার, বলে যে স্যার দায়িত্বে থাকছেন সেই স্যারের নাম লিখবে। ফর সাজেস্টিং দ্য ওয়ে আই মে ফাইন্ড সুইটেবল ফর দ্য ডেভেলপমেন্ট অফ মাই প্রজেক্ট অ্যান্ড হিজ ভ্যালুয়েবল গাইডেন্স হ্যাজ বিন এ কনস্ট্যান্ট হেল্প অ্যান্ড এনকারেজমেন্ট ইন দ্য প্রিপারেশন অফ দিস ম্যানুস্ক্রিপ্ট. I owe to him in every sense for providing me with the facilities throughout the course of the investigation. I am grateful to all my friends in the class and my group when I represent for giving an active support in this respect. নেক্সট আমরা চলে যাব নেচার স্টাডির। যে আমরা নেচার স্টাডি যে করব এর থেকে আমরা কি কি শিখব। দেখো প্রথম টপিকটা দেখো, স্টাডিং হিউম্যান নেচার থ্রু লিটারেরি টেক্সট। লার্নিং আউটকামস, এবিলিটি টু থিঙ্ক ক্রিটিক্যালি অ্যাবাউট দ্য এফোর্টস অফ দ্য সারাউন্ডিং নেচার অন ম্যান। টিচার্স রোল, অ্যাসাইনিং এ রিডিং কম্প্রিহেনশন টাস্ক extracted from the textbook lesson 2 and setting questions on critical thinking. Time 1 ব্র্যাকেটে ONE 1 period. Students role, reading the passage to find the challenges posed by human nature. Assessment procedure, written records of students will be assessed. নেক্সট আমরা কি লিখব না, আমাদেরকে টেক্সট থেকে এক্সট্রাক্টটা তুলতে হবে। দেখো টেক্সট থেকে এক্সট্রাক্টটা তোমায় দেখে দেখে লিখবে যে আই ওয়াজ ট্রাভেলিং ইন এ বাস, ইট ওয়াজ এ বিটারলি কোল্ড নাইট and even at the far end of the bus the east wind cut like a knife. The bus stopped and two women and a man got in together and filled the vacant places. The younger woman carried a little Pekingese dog. The conductor came in and took their fares. Then his eye rested on the beady-eyed dog. I saw trouble coming up. This was the opportunity for which the conductor had been waiting, and he intended to make the most of it. I had marked him as the type who had a general vague grievance about everything. He seemed to have a particular grievance against passengers who came and sat in his bus while he shivered at the door. নেক্সট আমরা কি করব, প্রশ্নে চলে যাব। সে প্রশ্নগুলো দেখো। Assignment given to students. Read the following passage. This is an excerpt from the lesson all about a dog. Here you find the conflict between the young woman with the dog and the conductor of the bus. Reread it carefully, especially to judge the characters you find here. Answer the following questions. Why did the conductor ask the young woman to take the dog out of the bus? Did he have any specific objection about the dog? Second question, critically judge the conductor as a man.
Number third, do you think it was right on the part of the young woman to carry a dog in the bus when it was against the rule? Number four, which specific quality of the narrator do you come across here? এই কোশ্চেনগুলো আশা করি মানে বুঝতে পেরেছো। এই কোশ্চেনগুলোর উপর তোমাকে এবার উত্তর লিখতে হবে। আমি উত্তর লিখেছি, তোমরা বিভিন্নভাবে লিখতে পারো। দেখো 1 নম্বর কোশ্চেন যেটা ছিল, হোয়াই ডিড দ্য কন্ডাক্টর আস্ক দ্য ইয়াং ওমেন টু টেক দ্য ডগ আউট অফ দ্য বাস, অ্যান্ড সেকেন্ড পার্ট, ডিড হি হ্যাভ এনি স্পেসিফিক অবজেকশন অ্যাবাউট দ্য ডগ। দেখো মানে কন্ডাক্টরের কি কেন মহিলাটিকে জিজ্ঞাসা করেছিল বাসের বাইরে কুকুরটিকে নিয়ে যেতে, আর তার কি কোনো ওই কুকুরটির উপর কি কোনো বিশেষ অভিযোগ ছিল? দ্য কন্ডাক্টর ওয়াজ এ ম্যান অফ কমপ্লেনিং নেচার। কন্ডাক্টর ছিল একজন অভিযোগকারী প্রকৃতির মানুষ। হি ওয়াজ লুকিং ফর এ বোন অফ কন্টেনশন। সে সবসময় তর্ক বিতর্ক হবে এমন একটা সুযোগ খুঁজত। সিইং দ্য ডগ হি ফেল দ্যাট দ্য ডগ উড সার্ভ হিজ পারপাস। কুকুরটিকে দেখা মাত্র তার অনুভব হয়েছিল যে এই কুকুরটি তার উদ্দেশ্য পূরণ করবে। দ্য কন্ডাক্টর নিউ ওয়েল দ্যাট নো ওয়ান কুড ক্যারি ওয়াইল্ড অ্যানিম্যাল ডিউরিং দ্য জার্নি বাই এনি পাবলিক ট্রান্সপোর্ট। কোনো রকম সাধারণ যানবাহনে কন্ডাক্টর জানতো যে নিয়ম আছে কি, যে কোনো ওয়াইল্ড অ্যানিমেলকে নিয়ে যাওয়া যাবে না। সো হি আস্কড দ্য ইয়াং ওমেন টু টেক দ্য ডগ আউট অফ দ্য বাস। তাই মহিলাটিকে বললেন বাসের বাইরে কুকুরটিকে নিয়ে যেতে। হি ডিড নট হ্যাভ এনি স্পেসিফিক অবজেকশন এগেনস্ট দ্য পার্টিকুলার অ্যানিম্যাল। তার কোনো বিশেষ কোনো অভিযোগ ছিল না এই ধরনের কোনো প্রাণীর প্রতি। অনলি যে মোটিভ ওয়াজ টু ক্রিয়েট এ ডিসপিউট। তার শুধুমাত্র মতলব ছিল একটা তর্ক বিতর্ক বাঁধানো। অ্যাজ হি ওয়াজ শিভারিং ইন দ্য কোল্ড হোয়াইল আদার্স ওয়ার এনজয়িং দ্য কমফোর্টস অফ দ্য সিটিং ইনসাইড। যেহেতু সে কাঁপছিল দরজাতে ঠান্ডাতে, আর বাকিরা ভিতরে বসে আরাম এনজয় করছিল, তাই তার একটা এ ধরনের মানসিকতা ছিল। কোয়েশ্চেন নাম্বার 2 দেখো, দ্য কন্ডাক্টর হ্যাজ বিন ক্রিটিসাইজড ভেরি ব্যাডলি বাই অল দ্য প্যাসেঞ্জার্স। কন্ডাক্টর ভীষণভাবে, যে কোশ্চেনটা ছিল কি, যে ক্রিটিক্যালি জাজ দ্য কন্ডাক্টর, যে ম্যান, কন্ডাক্টরকে মানুষ হিসেবে বিচার করো। কন্ডাক্টর হ্যাজ বিন ক্রিটিসাইজড ভেরি ব্যাডলি বাই অল দ্য প্যাসেঞ্জার্স। কন্ডাক্টর ভীষণভাবে সমালোচিত হয়েছে সমস্ত প্যাসেঞ্জারদের দ্বারা। অ্যান্ড ইভেন ইজ বিহেভিয়ার ওয়াজ ক্রিটিসাইজড বাই দ্য ন্যারেটর ফর ইজ রুড বিহেভিয়ার। তার এই রুষ্ট আচরণের জন্য ন্যারেটরও তাকে তার আচরণের ব্যাপারে সমালোচনা করেছে। বিসাইডস দ্য ন্যারেটর ইনিশিয়ালি হ্যাড সেড দ্যাট হি ইজ সাচ এ পারসন। তাছাড়া ন্যারেটর, বক্তা প্রথমেই বলেছেন এই প্যাসেজের যে তিনি এমন একজন ব্যক্তি হু হ্যাড এ ভেগ গ্রিভেন্স অ্যাবাউট এভরিথিং। তার সব কিছুতে একটা অভিযোগ ছিল। কোশ্চেন নাম্বার 3 ছিল, দেখো, ডু ইউ থিঙ্ক ইট ওয়াজ রাইট অন দ্য পার্ট অফ দ্য ইয়াং ওমেন টু ক্যারি এ ডগ ইন দ্য বাস হোয়েন ইট ওয়াজ এগেনস্ট দ্য রুল? তুমি কি মনে করো মহিলাটির ওই কুকুরটিকে বাসে নিয়ে যাওয়া ঠিক, যখন সে জানতো যে এটা আইনের বিরুদ্ধে? দেখো, দ্য ইয়াং ওমেন নিউ হোয়াট সি হ্যাড ডান ওয়াজ এগেনস্ট দ্য রুল। ইয়াং ওমেন, যুবক মহিলাটি জানতো যে সে যেটা করছে সেটা আইন বিরুদ্ধ। সি ওয়াজ রেদার ওয়েল অ্যাওয়ার অফ ইট। তাছাড়া সে ভালো করে এটা অবগত ছিল। স্টিল সি চুজ টু ক্যারি দ্য ডগ ইন দ্য বাস। সি মাইট হ্যাভ হ্যাড নো আদার অপশান লেফট অন দ্য চিলি উইন্টার নাইট। এইরকম ঠান্ডা রাত্রিতে আর কোনো অপশান নেই, তাই বাধ্য হয়েই তিনি এটাকে ক্যারি করেছিলেন। কোশ্চেন নাম্বার 4 দেখো, হুইচ স্পেসিফিক কোয়ালিটি অফ দ্য ন্যারেটর ডু ইউ কাম অ্যাক্রস হেয়ার? কোন বিশেষ কোয়ালিটি ন্যারেটরের তুমি এখানে খুঁজে পাও? দ্য কন্ডাক্টর দ্য ন্যারেটর ওয়াজ অবজারভেন্ট সিম্পলি বাই ওয়াচিং। ন্যারেটর এখানে ছিল কি, একজন পরিদর্শক। সিম্পলি বাই ওয়াচিং দ্য কন্ডাক্টরস এক্সপ্রেশন হি স্মেল সাম ট্রাবলস কামিং আপ। কন্ডাক্টরের অভিব্যক্তি দেখে তার মনে হচ্ছিল যে সমস্যা আসছে। হি কুড রিড দ্য কন্ডাক্টরস মাইন্ড। সে কন্ডাক্টরের মন পড়তে পেরেছিল, বুঝতে পেরেছিল। ইনফ্যাক্ট বাই রিডিং দ্য কন্ডাক্টরস এক্সপ্রেশন, অভিব্যক্তি বুঝতে পেরে, হি কুড ইজিলি লার্ন দ্য কন্ডাক্টরস মাইন্ড। সে সহজেই বুঝতে পেরেছিল কন্ডাক্টরের মনটা। হিজ অবজারভেশন ওয়াজ পারফেক্ট। তার এই যে উপলব্ধিটা ছিল সঠিক। হোয়েন হি গেস্ট হোয়াট হি গেস্ট কেম টু, যা সে অনুমান করেছিল তাই হলো। দি প্যাসিভ ন্যারেটর ইজ এ মাস্টার রিডার অফ হিউম্যান সাইকোলজি। এই যে প্যাসিভ ন্যারেটর, তিনি বক্তা আসলে মানুষের সাইকোলজির ব্যাপারে তিনি ছিলেন এক বড় ধরনের পাঠক। কনক্লুশন, it was a wonderful learning experience for me while working on this project. The topic studying human nature through literary text has given me a real insight into the world of surrounding nature. এটা ছিল একটা খুব দুর্দান্ত লার্নিং অভিজ্ঞতা আমার কাছে যখন আমি এই প্রজেক্টে কাজ করছি। আর টপিক স্টাডিং হিউম্যান নেচার, এই টপিকটা আমাকে দিয়েছে প্রকৃতি এবং মানুষের আচরণের
গভীরভাবে দেখার সুযোগ দিয়েছে। ইট ওয়াজ জয়ফুল অ্যান্ড থ্রিলিং টু ফাইন্ড আউট মেনি চ্যালেঞ্জেস ফ্রম বোথ দ্য কন্ডাক্টর অ্যান্ড দ্য ওমেন, এবং এটা আমাকে খুব থ্রিলিং অভিজ্ঞতা দিয়েছে যখন আমি খুঁজে পেলাম বিভিন্ন রকমের চ্যালেঞ্জগুলো কার কাছ থেকে, কন্ডাক্টর এবং মহিলার কাছ থেকে। However, through nature study, we have come to learn how to write critically and in details. যাই হোক, নেচার স্টাডির মধ্যে দিয়ে আমি বুঝতে পারলাম কীভাবে ক্রিটিক্যালি এবং ডিটেলসে লিখতে হয় বা লেখা শিখতে হয়। এইভাবে লিখতে হবে, আর লাস্টে তোমাকে সার্টিফিকেটটা অ্যাড করতে হবে। দেখো সার্টিফিকেটটা কী লিখতে হবে, উপরে সার্টিফিকেট বলে লিখবে, তারপরে লিখবে কি সার্টিফাইড দ্যাট দ্য প্রজেক্ট ওয়ার্ক সাবমিটেড বাই বলে তোমার নাম লিখবে। এই প্রজেক্ট ওয়ার্ক তুমি যে সাবমিট করেছো তোমার নাম লিখবে। ইজ ডান আন্ডার দ্য সুপারভিশন অফ, কোন স্যারের এই তত্ত্বাবধানে এটা হয়েছে তার নাম লিখবে। অ্যাজ এ পার্ট অফ দ্য কারিকুলাম ফর দ্য পার্সিয়াল ফুলফিলমেন্ট অফ দ্য রিকোয়ারমেন্ট অফ দ্য ক্লাস। ফাইনাল এক্সামিনেশান না লিখে ওখানটা কী লিখবে, এই যে ফার্স্ট সাবমিটিভ হোক সেকেন্ড সাবমিটিভ হোক, যে সময়ের পরীক্ষা সেটা নাম লিখবে। ফাইনাল এক্সামিনেশানটা না লিখে যে পরীক্ষাটা হচ্ছে সেই পরীক্ষাটার নাম লিখবে। আর সিগনেচার অফ দ্য টিচার, এখানে তো টিচারের সিগনেচার হবে, আর বাঁ দিকে ডেট। এইভাবে লিখতে হবে।